যারা অতিরিক্ত টেনশন করেন তাদের জন্য এই 5টি কথা। 1, সবকিছু তো আপনার নিয়ন্ত্রণে না, তাই অযথা সবকিছু নিয়ন্ত্রণের চেষ্টা করবেন না। 2, দুশ্চিন্তা সমস্যা কমায় না, বরং মন খারাপ করে দেয়, তাই মাঝে মাঝে মন খুলে হাসুন। 3, একদিনে সব ঠিক হবে না, তবে নিশ্চয়ই একদিন সব ঠিক হবে, এই বিশ্বাস রাখুন। 4, নিজের প্রতি একটু ধৈর্য ধরুন, সময় একদিন সবার জন্যই ঘুরে দাঁড়ায়। 5, সব সময় নিজেকে মনে করিয়ে দিন আপনি পারেন আর আপনি নিজেকে কন্ট্রোল করতে পারেন।